মিতু দেখো, আমরা কিন্তু আর আগের মতো আর ঝগড়া করি না। এইসব ছোটোখাটো সমস্যা একটু মাথা ঘামালে যা থেকে মুক্তি পাওয়া যায় তাই নিয়ে দিনের পর দিন আমরা কথা খরচ করেছি। অথচ দেখো এখন নিজেদের কি সুখী বলে মনে হচ্ছে? আমারও ভেবে দেখো কত সময় নষ্ট করেছি আমরা। এই যে লোকে বলে না বিয়ের পর নাকি কম্প্রোমাইজ করা ভীষণ কঠিন, মানিয়ে চলা খুব শক্ত, সমস্ত বাজে কথা। আমরা তো বিয়ে করেছি কই, আমাদের তো মানিয়ে চলতে একটু অসুবিধা হচ্ছে না? কত সহজে আমরা সব সমস্যার সমাধান করে ফেলছি। যাই বলো, আর পাঁচটা স্বামী স্ত্রীর তুলনায় আমরা অনেক সুখে আছি, তাই না অমিত? হ্যাঁ, আমরা ভীষণ ভীষণ সুখী। দেখো এই যত দিন যাচ্ছে আমরা তত কাছাকাছি আসছি। আমরা কেউ কারো রুচির উপর অভ্যাসের উপর হস্তক্ষেপ করি না, তাই তো আমরা ভালো আছি। যে যাই বলুক আমরা কিন্তু দারুণ শান্তিতে আছি, তাই না? ঠিকই, আমরা ভীষণ ভীষণ শান্তিতে আছি। ঠান্ডা লাগছে না? আমাকে একটা চাদর দিবে? দিচ্ছি, তার আগে আমি জানলাটা বন্ধ করে আসছি। আরে দেখো দেখো তোর ভাবে কি অদ্ভুত সেজেছে! এই চুল তা আবার হাইলাইট, আর ফিগারের তো ওই ছিরি, তার মধ্যে স্কিনটা জিন্স, দেখলে ঘুমি আসে। জানো সেদিন আমায় কি বলছিল, ভাবি আপনি এত রোগা কেন? আরে রোগা কিসে, স্লিম বলতে পারিস না, আনকালচার কথাকার, নিজের তো ওই অবস্থা। আরে ধ্যাত্তেরে ওই জানালায় নয়, এই জানালায় দেখো। মিতু দেখো এখান থেকে আকাশ দেখা যাচ্ছে, কি আশ্চর্য! আশ্চর্য কি আছে, নিউ ইয়র্কের উপর আকাশ নেই বুঝি? না না দেখো এখান থেকে ম্যানহাটনের স্কাইলাইনটা কি অদ্ভুত লাগছে! আমরা কিন্তু সত্যি লাকি জানো, আমাদের জানলা থেকে ইস্ট রিভার দেখা যায়, তার উপর আকাশটা দেখো কি স্বচ্ছ কি নীল। কেন তোমার কি মনে হয় নিউ ইয়র্কের উপর সবুজ রঙের আকাশ দেখতে পাওয়া যায়? আশ্চর্য, তোমার সঙ্গে না কথা বলা যায়। কি আশ্চর্য, আকাশের রং তো নীলই হয় তাই না? তা সে ঢাকাতেই হোক লন্ডনেই হোক, এতে হাই তোমাকে। আচ্ছা আচ্ছা ঋত্বিক ঘটকের কোমল গান্ধার তো আমার সঙ্গে গিয়ে দেখেছিল ইন্ডিয়ান হাই কমিশনে। হ্যাঁ দেখেছিলাম। ভিগু কি বলেছিল মনে আছে? ভিগু সে বিখ্যাত সংলাপ, এখানকার আকাশটাও ধোঁয়া, এখানকার আকাশটাও ধোঁয়া। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও। বাংলাদেশের কারখানার পাশে বাসা নিলে শুধু ধোঁয়ার ধুলো নয় আরো অনেক কিছুই ঢুকবে। আশ্চর্য, তোমার সঙ্গে না কমিউনিকেট করা যায় না। শোনো আমি তোমাকে শেষবারের মতো বলে দিচ্ছি, এই স্টুডিও অ্যাপার্টমেন্টে বসে আমাকে কখনো বাচ্চা নেওয়ার কথা বলবে না, কখনো বলবে না।